আমাদের ভাই খুঁজেই তো পাই না কে জানি জিজ্ঞেস করছিলেন কি পড়াইছিল ল অফ কন্ট্রাক্ট পড়াইছিল 24 তারিখে লাস্ট স্যার পড়াইছিল কন্ট্রাক্ট এগ্রিমেন্ট এগুলো কতবন্ধ পড়াইছিল ভাই এটা পড়াই স্যার পড়াইছিল হচ্ছে ফর্ম অফ কন্ট্রাক্ট এই পর্যন্ত স্যার পড়াইছিল থ্যাঙ্ক ইউ ভাই থ্যাঙ্ক ইউ লেকচার নাম্বার 15 24 তারিখের ক্লাস আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমরা শুরু করব পার্টিসিপেন্ট অনেক কম যদি হেল্প করতেন স্যার স্যার যখন পড়ি স্যার সবই স্যার একরকম লাগে একটা সাথে আর একটা চেইন মনে হয় স্যার এটা সহজ কোনো সলিউশন দেন না স্যার চেইন হলে তো ভালো ভাইয়া একটা থেকে একটা অনেকটা পড়া সুবিধা হবে মানে স্যার প্রশ্নের উত্তর যখন খুঁজতে যায় কোনটা মানে যদি বলে ইম্পর্টেন্স কোনটা সবই তো ইম্পর্টেন্স মনে হয় মানে একটা প্রশ্নের উত্তরে সবই তো ইম্পর্টেন্ট মনে হয় কোনটা রেখে কোনটা ইম্পর্টেন্ট দিব সবগুলাই দিবেন লেখার স্পিড বাড়ান সবগুলাই দিবেন তাইলে হবে আমরা প্রিভিয়াস ক্লাস নিয়ে আমরা একটু আলোচনা করি আসসালামু আলাইকুম এন্ড গুড ইভিনিং টু এভরিওয়ান My dear friends, last class we have started most important chapter of your personal life, of your business life, as well as your exam, the contract. The chapter will carry 20% weightage in your exam. Last class we have good to introduce the chapter contract, definition of contract, essential elements of contract, and then we discuss the elements of contract in elaboration. So before going to forward or in proceeding to further, I want to share with you the previous class, what we are learning. Shona jacche? Ji sir, shona jacche.
পাচ্ছি। লাস্ট ক্লাসে আমরা যেটা বলছিলাম কন্ট্রাক্ট, ডেফিনিশন অফ কন্ট্রাক্ট, কন্ট্রাক্টের ডেফিনিশনটা একদম বলেন। স্যার আমি বলি। হ্যাঁ ওকে। কন্ট্রাক্টিক্যুয়াল এগ্রিমেন্ট প্লাস এনফোর্সেবল বাই ল ইজ মিন্স an agreement which is enforceable by law is called contract. According to Contract Act 1872, governs the law of contract in Bangladesh. The act comes into force in Bengal on 1 September of 1872. Then aro jodi elaborate kori tahole amra pai ki arekjon bolen agreement er definition ta bolen. According to Contract Act 1872, an agreement enforceable by law is called agreement. Agreement that are enforceable by law are every promise of every set of promises forming consideration for each other is an agreement. Right. So agreement is enforceable by law is contract. Agreement is three components. The offer, the acceptance, the consideration. আর এটা এটা ঠিক যে অল কন্ট্রাক্টস আর এগ্রিমেন্ট বাট অল এগ্রিমেন্ট আর নট কন্ট্রাক্ট রাইট এক্সপ্লেইন আরেকজন একটু এক্সপ্লেইন করেন তো অল এগ্রিমেন্টস আর অল কন্ট্রাক্টস আর এগ্রিমেন্ট বাট অল এগ্রিমেন্টস আর নট কন্ট্রাক্ট একজন বলেন explain all contracts are agreement but all agreements are not contract sir all contracts gula kichu kichu essential elements thake jar karone oita ke agreement o bola jay kintu agreement e ei sob essential element gula thake na sob gula presence thake na ejonno otake contract bola jay na the sare to clear koren are ekjon bolen all contracts are agreement but all agreements are not contract explain sob agreement to law dara enforceable kora jay na je gula enforceable kora jay na oi gula ebhabe hobe thank you thik ache amra agreement ei sob agreement gula enforceable by law contract definition of agreement is also enforceable by law without enforceable by law is not contract tahole agreement contract ke first essential element holo agreement hote hobe then amra bolbo agreement second the essential element hocche ei agreement should be enforceable by law so without enforceable by law agreement is not contract but all contracts are agreement ওকে আমরা শর্টকাটে আমরা এই কথাগুলো লিখবো সাথে আদার্স যা যা আপনারা লেখা লিখবেন স্যার একটু এনফোর্সেবল বাই ল এই কথাটাকে যদি একটু এলাবোরেট করা যেত স্যার এনফোর্সেবল বাই ল মানে হচ্ছে যেটা আইন দ্বারা আপনার দিয়ে আপনি আমার সাথে এগ্রিমেন্ট করলেন আপনার এক বন্ধুকে মেরে ফেলবেন ঠিক আছে তাহলে এটা একটা এগ্রিমেন্ট অফার অ্যাকসেপ্টেন্স এত কত টাকা বিনিময়ে কেন পারবেন এগুলো সব করলাম হ্যাঁ দিস ইজ এন এগ্রিমেন্ট বাট দিস এগ্রিমেন্ট ইজ নট এনফোর্সেবল বাই ল এই এগ্রিমেন্টের কোনো কি না আইন দ্বারা সিদ্ধ সুপরিসিদ্ধ না তার মানে কি স্যার আইনের বৈধতা বৈধতা এনফোর্সেবল বাই মানে এনফোর্সেবল মানে হচ্ছে আইনের স্যার যেমন বাজি ধরার শক্তি হ্যাঁ স্যার যেমন বাজি ধরার শক্তি হ্যাঁ না শক্তি বাজি ধরার শক্তি তো আপনি এনফোর্সেবল বাই ল কিন্তু যেটা যদি আপনি অসদুদ্দ উদ্দেশ্য হয় ঠিক আছে ট্যাক্স ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে তাহলে সেটা এনফোর্সেবল হবে না বুঝতে পারছি সো এনি কাইন্ড অফ এগ্রিমেন্ট উইদাউট এনফোর্সেবল বাই ল ইজ নট কন্ট্রাক্ট বাই এগ্রিমেন্ট এনি কাইন্ড অফ এগ্রিমেন্ট বলবো না আমরা বলবো বাই এগ্রিমেন্ট হুইচ ইজ নট এনফোর্সেবল বাই ল ইজ নট কন্ট্রাক্ট দেন আমরা বললাম এসেনশিয়াল এলিমেন্টস অফ কন্ট্রাক্ট একজন বলেন আপনারা যারা পার্টিসিপেট করেন না অন্যরা বলেন এসেনশিয়াল এলিমেন্টস অফ কন্ট্রাক্টে আমরা কয়টা এসেনশিয়াল এলিমেন্টস পাইলাম এলিমেন্টগুলো কি কি বলেন
the essential elements of a valid simple contract which are agreement, lawful consideration, intention to create legal relations, free consent, capacity to contract and legality. আপনি বলছেন, আর যদি বলেন তো, আর যারা বলেন নাই তাদের মধ্যে থেকে বলেন। essential elements of contract কেউ তো জানেন না essential elements of contract legality. Thank you. আরেকজন বলেন, essential elements of contract. আমি বলবো, হ্যাঁ বলেন। প্রথমটা হচ্ছে এগ্রিমেন্ট ডিটারমাইন দা প্রেজেন্স অফ দি অফার বাই ওয়ান পার্টি হুইচ ইজ অ্যাকসেপ্টেড বাই অ্যানাদার পার্টি। তারপর ইন্টেনশন টু ক্রিয়েট রিলেশনস দেয়ার মাস্ট বি অ্যান ইন্টেনশন অ্যামং পার্টিস দ্যাট দ্য এগ্রিমেন্ট শ্যাল রেজাল্ট অর ক্রিয়েট লিগাল রিলেশনস তারপর দ্বিতীয়টা হচ্ছে ফ্রি কনসেন্ট দ্য পার্টিস মাস্ট হ্যাভ freely entered into their agreement. If agreement is induced by coercion, undue influence, misrepresentation, fraud, mistake. And tarpor hocche the capacity to contract. According to section 11, 1872, age of majority, sound mind is not the disqualification from contract by the law. And last one is the legality. The object should not be illegal or immoral or opposed to the public policy. Thank you. An agreement to do something for nothing is usually not enforceable by law. Intention of create legal relations. Parties দের মধ্যে must be এমন intention থাকবে at a result যাতে তারা নিজেদের মধ্যে একটা legal relation create করতে পারে বা এরকম. Free consent হচ্ছে agreement যে কোনো party freely enter করতে পারবে but they should must be avoid coercion, undue influence, misrepresentation, fraud, mistake is called free consent. Then hocche capacity to contract. According to Contract Act 1872, Section 11, parties age of majority followed by law, who should have a sound mind and is not disqualified from contracting by any law. That means a contract আইন ছাড়া তাকে disqualified করা হবে, তাই না স্যার? তো লিগালিটি হচ্ছে লাস্ট হচ্ছে লিগালিটি দ্য কন্ট্রাক্ট শুড নট বি ইলিগাল অর ইমোরাল অর এগেইনস্ট টু পাবলিক পলিসি এটা অবশ্যই লিগাল হতে হবে থ্যাংক ইউ স্যার এখন আমরা মোটামুটি এসেনশিয়াল এলিমেন্ট গুলো আবার রিভিউ করলাম হ্যাঁ তিন চারজন পাঁচজন আমরা বলছি সুতরাং আশা করি সবাই শুনছেন হ্যাঁ আমরা পারবো আশা করি সবাই আর কার জন্য কি কোশ্চেন আছে বলেন না স্যার হ্যাঁ লাস্ট ক্লাস মানে এই ক্লাসটা মিস করছিলাম বলেন এই জন্য তো এখন আমরা বলছি আবার স্যার এই যে কন্ট্রাক্ট মানে তো চুক্তি হ্যাঁ তাহলে এগ্রিমেন্ট মানে কি স্যার মানে এগ্রিমেন্টের আমরা বাংলা কি সম্মতি পত্র আসলে বলা হয় আর কি
এবং এই একদিন সম্মতি পত্রটা যদি এটা এনফোর্সড বাই ল হয় দেন ইটস কল কন্ট্রাক্ট ক্লিয়ার জি স্যার দুজনে এগ্রি এগ্রিমেন্ট দুজনে এগ্রিমেন্ট করলেন অথবা দুয়ের অধিক এগ্রিমেন্ট পার্সন মিলে এগ্রিমেন্ট করলেন মানে মতানৈক্য পৌঁছানো মতানৈক্য পৌঁছানো দিস ইজ কল এগ্রিমেন্ট এবং কন্ট্রাক্ট হবে যদি এটা সেই মতানৈক্যটা যদি কি হয় এনফোর্সড বাই ল হয় লিগালি হয় দেন ইটস কল কন্ট্রাক্ট যেমন হচ্ছে যে আমি আপনি আমার সাথে এগ্রিমেন্ট করলেন স্যার আমাকে আমাকে এই কোর্সটা ভালো করে পড়াশোনা করে দিবেন আপনাকে এত টাকা দিব ঠিক আছে এই যে এত টাকা দিব এটা হচ্ছে লফুল কনসিডারেশন কিন্তু আপনি আমাকে পাস করাই দিয়েন স্যার আমি মুখটা মেরে ফেলবো এই যে লিগ্যালিটি এটা ইলিগ্যাল যেটা এই যে কনসিডারেশন আপনি বলছেন যে এটা মুখটা মেরে ফেলবেন হ্যাঁ আপনি আমাকে স্যার পাস করাই দিয়েন আপনাকে আপনার এই পাঁচজন লোক আমি চাকরিতে জয়েন ঢোকাই দিব হ্যাঁ এইটা হচ্ছে কি লফ কনসিডারেশন হচ্ছে কনসিডারেশন দিচ্ছেন কিন্তু নট লফুল কনসিডারেশন আইনত আইনের মাধ্যমে আইনগতভাবে এটা কনসিডারেশনটা বৈধ হয় দিস ইজ কল লফুল কনসিডারেশন স্যার ক্যাপাসিটি অফ কন্ট্রাক্টে লাস্ট লাইনটা একটু যদি আরেকবার বলতেন এন্ড ইজ নট ডিসকোয়ালিফাইড ফ্রম কন্ট্রাক্টিং বাই এনি ল আপনি যে কোনো আইন দ্বারা আপনাকে ডিসকোয়ালিফাইড করা হয় না এরকম হতো এনি ল যে কোনো আইন দ্বারা আপনি কন্ট্রাক্ট করতে পারবেন না সেটা হচ্ছে আপনার ডিসকোয়ালিফাই যেমন আপনি ব্যাংকিং কোম্পানি দিয়ে বা আপনি হচ্ছেন ডিফল্টার আপনাকে কী করা হলো কোর্ট আপনাকে ডিফল্টার হিসাবে আপনি ইয়ে করা হলো আপনি আপনাকে ঘোষণা করা হলো তাহলে আপনি কন্ট্রাক্ট করতে পারবেন না দিস ইজ কল ডিসকোয়ালিফাইড নট ডিসকোয়ালিফাইড আপনি ডিসকোয়ালিফাইড হওয়া যাবে না হ্যাঁ এরকম করে যে কোনো আইন দ্বারা সে যদি তাকে ডিসকোয়ালিফাইড হিসাবে আপনি ঘোষণা করা হয় তখন সে কন্ট্রাক্ট করতে পারবে না শুধু লিগ্যালিটি নাকি স্যার লিগ্যালিটি অফ ফর্ম বা লিগ্যালিটি অফ পারপাস এমন আছে স্যার পারপাস তো আছে লিগ্যালিটি পারপাস তো অবদা আছে লিগ্যালিটি মানে অবজেক্ট আর কি পারপাসটাই হচ্ছে লিগ্যালিটি এখানে আমরা লাস্ট যে পয়েন্টটা রাখছি স্যার এখানে তো লিগ্যালিটি কিছু ফর্মেও থাকতে পারে স্যার কিছু কন্ট্রাক্টের জন্য কিছু ফর্মে না হলে ওইটা লিগ্যাল কন্ট্রাক্ট হবে না এমন হবে স্যার এটা আরেকটা আরেক জিনিস হ্যাঁ কিন্তু এটা হচ্ছে আপনার অবজেক্টটা বলা হচ্ছে আপনার উদ্দেশ্যটা লিগ্যালিটি এখানে বলা হচ্ছে পারপাস অফ ফর্ম যেটা ওই ফর্মে কি এই ফর্মে করবেন আপনি কাগজ দেন নাই কি নেন নাই সেগুলো হচ্ছে আরেক হিসাব এটা বলা হচ্ছে ইন জেনারেল অল কন্ট্রাক্টের জন্য এসেনশিয়াল এলিমেন্টস ক্লিয়ার করতে পারছি আপনি যে কোনো কন্ট্রাক্টের জন্য এই ছটা এলিমেন্টস লাগবে কোন ফর্মে হবে কি হবে না সেগুলো আবার ইন ডিটেল সেগুলো আবার আলাদা জিনিস ইন্ডিভিজুয়ালির জন্য ইন্ডিভিজুয়ালি সিস্টেম ক্লিয়ার ইয়েস স্যার ক্লিয়ার স্যার তাহলে আমরা সামনের দিকে আগাচ্ছি এই যে আপনি একটু আগে যে প্রশ্নটা করছেন আমরা এখন এটা পাবো ফর্ম অফ কন্ট্রাক্ট এই সম্পর্কে একটু বলেন আমরা গত ক্লাস কি বলছিলাম ফর্ম অফ কন্ট্রাক্ট ফর্ম অফ কন্ট্রাক্ট হচ্ছে যে সিম্পল কন্ট্রাক্ট মাস্ট বি রিটেন আর যদিও বা না নরমালি কন্ট্রাক্ট তো আমরা জানি রিটেন হবে কিন্তু মোস্ট কন্ট্রাক্ট আর মিস ভার্বালি কনসেপ্ট প্রথমে আমি বলছি এটা মিস কনসেপ্ট আমরা এটা ভুল জানি আসলে যে কন্ট্রাক্ট রিটেন হতে হয় জি ইনফ্যাক্ট মোস্ট কন্ট্রাক্ট আর মিস ভার্বালি সার্টেন কন্ট্রাক্ট মাস্ট বি রিটেন কিছু কিছু কন্ট্রাক্ট অবশ্যই আপনাকে রিটেন হতে হবে ফর এক্সাম্পল বিল অফ এক্সচেঞ্জ
চেক প্রমিসরি নোট এটসেট্রা আর কোর্স গ্যারান্টি নিড নট টু বি রিটেন বাট দেয়ার আর এনফোর্সেবল ইন কোর্স আনলেস দেয়ার ইজ রিটেন এভিডেন্স অফ এসেনশিয়াল টার্মস এন্ড দে আর সাইন বাই অর অন দ্য বিহাফ অফ দি গ্যারান্টর যদি সেটা স্যার কোর্ট বা আইন আদালত পর্যন্ত যায় গড়ায় সেটাতে অবশ্যই আপনার রিটেন হতে হবে স্যার আরেকজন বলেন ফর্ম অফ কন্ট্রাক্ট ব্যাপারে আমরা কি বলছি স্যার আমি বলবো হ্যাঁ বলেন দেয়ার ইজ এ কমন মিসকনসেপশন দ্যাট A valid contract must be in writing. In fact, as stated above, most contracts are made verbally. Certain contracts must be in writing or they will be void. Contracts of guarantee need not be in writing, but they are unenforceable in the courts unless there is written evidence of the contract and they are signed by or on behalf of the guarantor. আপনার আর কার কোনো কোশ্চেন আছে এই ফর্ম অফ কন্ট্রাক্টের ব্যাপারে স্যার প্রমিসরি নোটটা কি স্যার ডিটেকটিভ ডেলিভারি করতে আমরা ওদিকে যাইলে সময় বের করতে পারবো না দিস ইজ আ কল নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট বিল অফ এক্সচেঞ্জ চেক এন্ড প্রমিসরি নোট দোজ আর নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট আমরা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট অনুযায়ী আমরা যখন পড়বো আপনি কোনো কিছু মাল পণ্য ক্রয় করলে সেখানে আপনি বিল এগেনস্টে আপনি বিল তৈরি করা হয় সেই বিলটা যদি অ্যাকসেপ্ট করে এবং সে অনুযায়ী যদি করে এবং সে পরিমাণে অ্যামাউন্ট কত সেই অ্যামাউন্টটা কখন দিবে এই কথাটা যখন উল্লেখ করে তখন দ্যাটস কল বিল অফ এক্সচেঞ্জ চেক তো আমরা জানি হ্যাঁ চেক হচ্ছে দেয়ার আর ওয়ার আপনি এত টাকা আপনি দিবেন এত সময় এই সময় পরে এই কন্ডিশনে আপনি টাকাটা দিবেন দিস কল প্রমিসরি নোট বিল অফ এক্সচেঞ্জ হচ্ছে পার্টি থেকে দুই পার্টির ভিতরে হয় আর প্রমিসরি নোট হচ্ছে আপনি যখন কারোর কাছ থেকে কোনো কিছু ধার নেন অথবা লোন নেন তার জন্য অথবা কোনো কিছু আপনি তার কাছে নিলেন সেটার জন্য প্রমিস করা আপনি এই টাকাগুলো আমি এইভাবে করতে নিয়েছি এবং সেগুলো আমি এত এই সময় আমি দিয়ে ডিসকল করব ঠিক আছে তাহলে এগুলো ডেফিনিশন আছে অ্যাকর্ডিং টু নেগোসিয়েশন ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আমরা সেদিকে আমরা এখন আর যাব না নেক্সট আর কোনো কোশ্চেন আছে আমরা সামনের দিকে আগাচ্ছি স্যার প্রথম যে আমাদের ক্লজটাতে আছে আপনি কোনো লার্জ কোনো কন্ট্রাক্ট হলো হ্যাঁ সেটা অথবা আপনি লং টার্ম এর জন্য কোনো কন্ট্রাক্ট হলো 50 বছর 100 বছর 200 বছর পরে এটা আপনার ইয়ে করা করতে হবে তখন দিস শুড বি আচ্ছা স্যার জি স্যার বুঝতে পারছি
on. ফর্ম অফ কন্ট্রাক্ট এর ক্ষেত্রে আমরা আরো এখানে দেখবো যে ট্রানজেকশন ফায়ার এ ডিড ইজ রিকোয়ার্ড। কিছু কিছু কন্ট্রাক্ট আছে, কিছু কিছু কন্ট্রাক্ট আছে সেখান থেকে আপনার ডিড করতে হয়, ডিড ছাড়া হয় না, দলিল পর্যন্ত করতে হয়। রিটেন হলো না, সেটি শ্রুতি ডিড। সাম ট্রানজেকশন মাস্ট বি মেড বাই এ ফর্মাল ডকুমেন্ট নোন এজ ডিড, ডিডকে আমরা জানি। দেয়ার মাস্ট দিস মাস্ট বি সাইন্ড অ্যাটেস্টেড বাই দ্য উইটনেস হু ওয়াজ সাইন এন্ড ডেলিভার। দেন বলা হচ্ছে আপনার এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট কি আবার এখানে বলছে, এগ্রিমেন্ট ইজ ইউজুয়ালি শোন বাই দ্য আনকন্ডিশনাল অ্যাকসেপ্টেন্স অফ এ ফার্ম অফার। ইট মার্কস দ্য কনক্লুশন অফ নেগোসিয়েশন অ্যান্ড দেয়ার আফটার এনি উইথড্রল উইল কনস্টিটিউট ব্রিচ অফ কন্ট্রাক্ট। এখন আমরা জানি সবচেয়ে প্রথম যে কাজটা এগ্রিমেন্ট হতে হলে প্রথমত অফার, অফারটা কি offer of the visit statement is of the terms on which the offeror is willing to be bound, and if the offer is accepted as it stands agreement is made. offer হচ্ছে আমরা একটা জিনিস, আপনি যেটা করতে চাচ্ছেন আপনি আপনার ইচ্ছাটা প্রকাশ করলেন যে আমি এই কাজ করতে চাচ্ছি, যদি কেউ এটা করেন তাহলে আমি তার সাথে কি করলাম, এগ্রিমেন্ট করবো। এবং আপনি যেটা আপনার সাথে যখন আপনি বললেন এবং এটা যদি কেউ অ্যাকসেপ্ট করে দেন ইট কল এগ্রিমেন্ট, তখন এগ্রিমেন্টটা এটা ক্রিয়েট হয়ে যাবে। এন অফার মে বি মেড টু এ পার্টিকুলার পার্সন। অফারটা কি হতে পারে, অফারটা হতে পারে আপনি নির্দিষ্ট কোনো ব্যক্তির প্রতি, টু এ ক্লাস অফ পার্সন, কোনো শ্রেণীর প্রতি, টু দ্য ওয়ার্ল্ড এট লাস্ট, অথবা আপনি বিশ্বব্যাপী অফার হতে পারে। যেমন আপনি ইন্টারন্যাশনাল অ্যামাজন কোম্পানি, অ্যামাজন বা আমাজন যেটা বলি আমরা, এই যদি সে অফার করে, সে ওয়ার্ল্ড ওয়াইড সে বিজনেস করে, তাহলে সে ওয়ার্ল্ড ওয়াইড সে একটা অফার করতে পারে যে আমাজনের এই ডেলিভারিটা 10% বা 20% অর 50% করে দেওয়া হবে। দিস কল ওয়ার্ল্ড ওয়াইড অফার। টু এ ক্লাস অফ পার্সন, আমরা আইসিএমএবি একটা নির্দিষ্ট সংখ্যক পার্সনকে আমরা অফার করতে পারি, যারা গ্রাজুয়েট এবং আন্ডার পোস্ট গ্রাজুয়েট করছেন তারা আইসিএমএবি ভর্তি হতে পারেন, গ্রাজুয়েশন করছেন তারা ভর্তি হতে পারেন, এবং ইন্টারমিডিয়েট সেকশন যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন এবং তাদের রিকোয়ার্ড জিপিএ কমপ্লিট আছে অবটেন করছেন, তাদের উইল বি অ্যাকসেপ্টেড। দিস ইজ কল্ড এ ক্লাস অফ পার্সন, এক ক্লাস অফ পার্সন, স্পেশাল কোনো এক ক্লাস অফ পার্সন, পার্টিকুলার অফ পার্সন। আমি আপনার সাথে কোনো অফার করতে পারি, ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল, দিস ইজ কল্ড পার্টিকুলার অফ পার্সন। তাহলে অফার, এন অফার মে টু এ পার্টিকুলার পার্সন, a class of person, what to the world at large. Only the person or a member of the class of person to whom the offer is made next. আমি আপনি যার বরাবর অফারটা করা হয় তারাই শুধুমাত্র অ্যাকসেপ্ট করতে পারবে। আমি অফার করছি আপনার সাথে, আমি কী করবো একটা এগ্রিমেন্ট করবো, আপনার আপনার কাছে আমি একটা বাড়ি বিক্রি করতে চাচ্ছি বা একটা গাড়ি বিক্রি করছি, তো আপনার কাছে আমি স্পেসিফিক আপনাকে বলছি, তখন আপনি শুধুমাত্র এটা অ্যাকসেপ্ট করতে পারবেন। আপনার আরেক বন্ধু এসে বললো যে না স্যার আমি এই গাড়িটা কিনবো, আমি তখন এটা অ্যাকসেপ্ট, যদি আমি যদি অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু হবে না, এটা বরং এটা উল্টা কাউন্টার অফার হয়ে যাবে, অফারটা উইল বি কাউন্টার অফার। ঠিক আছে, তাহলে ওনলি দ্য পার্সন যাদেরকে শুধুমাত্র করা হয় অফার, আমরা বলছি আইসিএমএস থেকে অফার করবো, ইন্টারমিডিয়েটে যারা জিপিএ দুটা মিলে এড পেয়েছেন তারাই কী হবে, ইন্টারমিডিয়েট অ্যাসিস্ট্যান্ট যারা এইট পেয়েছে তারাই আইসিএমএতে ভর্তি হতে পারবে। এখন কেউ যদি অ্যাসিস্ট্যান্টারে এইট না পেয়ে ফাইভ পেয়ে এসে আপনি আমার এটা বলেন যে না আমি ভর্তি হবো, তাহলে দিস উইল নট অ্যাকসেপ্টেড। তাহলে এই হলো এই লাইনের ব্যাখ্যা বৈশিষ্ট্য। অফার মাস্ট বি ডিস্টিংগুইশ ফ্রম আদার অ্যাকশনস উইচ মে অ্যাপিয়ার টু বি সিমিলার। ফার্স্ট অ্যান ইনভাইটেশন টু ট্রিট what to make an offer, মানে অফারগুলো কি কি বিভিন্ন প্রকার অফারের উদাহরণ এখানে দেওয়া হলো। an invitation to create what to make an offer is an indication that a person is willing to enter into or continue negotiations but is not yet willing to be bound by the terms mentioned. যেগুলো আপনি দেখে নিয়েছেন আমি ব্যাখ্যা করতে চাচ্ছি,
এরকম সেকেন্ড বলা আছে অফার কি হতে হবে এক ক্লেম মেড অ্যাবাউট গুড সার্ভিস উইথ নো ওয়ান ও টেক টু সিরিয়াস এগুলো আপনি দেখে নিন আমি এগুলো আর দেখলাম না মানে একটা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল ক্ষেত্রে হতে পারে হ্যাঁ এরকম হতে পারে এরকম ওয়াশিং পাউডার কোম্পানি বা বিভিন্ন কোম্পানি তারা অফার করতে করতে পারে হ্যাঁ ডিক্লারেশন করতে পারে ইন্টেনশন টু ইজ নট অফার মানে কোনো কিছু ইন্টেনশন করলো সেটা অফার না ইন্টেনশন টু ফর্ম দা ব্যতীত কন্ট্রাক্ট যেমন অপশন অফ সেল সেল অপশন নট অ্যাকশনেবল ইফ এ পার্সন ট্রাভেল টু দা প্লেস অফ সেল অনলি টু ফাইন্ড দা অপশন হ্যাজ বিন ক্যান্সেল ঠিক আছে তাহলে এইগুলো হচ্ছে মানে অফারের বিভিন্ন ব্যাখ্যাগুলো বলবো আর কি দেখবেন দেন আমরা বলবো অ্যাকসেপ্টেন্সটা আমরা বলছি অফার আপনার ইন্ডিভিজুয়ালি কোনো পার্সনের বরাবর হতে পারে ক্লাস অফ পার্সন হতে পারে অর অর্ডার হতে পারে ঠিক অফার যখন হবে তারপর বলছি আসবে আসবে হচ্ছে অ্যাকসেপ্টেন্স কি অ্যাকসেপ্টেন্স ফাইল দা অফার ইজ স্টিল ওপেন অ্যাকসেপ্টেন্স কখন হবে যতক্ষণ পর্যন্ত অফারটা ওপেন থাকবে আইসে মেবি ভর্তির সময় শেষ হয়ে গেছে এখন আপনি যদি বলেন যে না আমি ক্লাস সিক্সে ভর্তি হবো দিস ইজ নট অ্যাকসেপ্টেন্স তাহলে অ্যাকসেপ্টেন্স হবে অ্যাকসেপ্টেন্স ফাইল দা অফার ইজ স্টিল ওপেন কমপ্লিট দ্য কন্ট্রাক্ট যতক্ষণ অফারটা ওপেন থাকে এবং সেই অনুযায়ী যদি এটা কন্ট্রাক্টটা কমপ্লিট হয় তাহলে ইনস্টল অ্যাকসেপ্টেন্স হবে অ্যাকসেপ্টেন্স কমপ্লিট দ্য কন্ট্রাক্ট অ্যাকসেপ্টেন্স আপনার কন্ট্রাক্টটা কমপ্লিট করে দি কমিউনিকেশন অফ অ্যান অ্যাকসেপ্টেন্স ইজ কমপ্লিট অ্যাকসেপ্টেন্স কমপ্লিট হবে মানে এই কমিউনিকেশনটা কমপ্লিট হবে তখন ই কমপ্লিট অ্যাজ এগেনস্ট দ্য প্রপোজাল আপনি যা যিনি প্রপোজাল তার পরিবর্তে তার এগেনস্টে যদি আপনি কোনো সদস্যতা হন When it is put in a course of transmission to him, so as to be out of the power of the acceptor. As against the acceptor, when it comes to the knowledge of the proposer. So, when the rokhani hobe, complete hobe, jokhon, acceptor before it is, apni jini propose korchen, jini offer korchen, তার জ্ঞান সম্মতিতে আসে সে যদি জানে তাহলে এটা একমাত্র অ্যাকসেপ্টেন্স হবে আমি বলছি আপনাকে আমার এই গাড়িটা বিক্রি করব আপনি এই গাড়িটা নিলেন কি না নিলে দিতে পারেন তাহলে আপনাকে প্রপোজ করছি আপনি নিবেন আপনি মনের ভিতরে আছেন আমাকে জানান নাই আমি জানি না তাহলে সেটা কি হবে না অ্যাকসেপ্টেন্স কমপ্লিট হবে না আপনি যদি সেটা আমাকে জানান এবং আমি যদি সেটা জানতে পারি দেন অ্যাকসেপ্টেন্স উইল বি কমপ্লিট কমপ্লিট অর্থাৎ কমিউনিকেশন উইল বি কমপ্লিট কমিউনিকেশনটা কি আমি যেটা বলছি সেটা যদি আমার আপনি যার বরাবর বলতেছেন তার বরাবর পৌঁছতে হবে সে সেটা আন্ডারস্ট্যান্ড করতে হবে দেন ইস দেন কমিউনিকেশন উইল বি কমপ্লিট ইন অর্ডার টু কনভার্ট এ প্রপোজাল ইনটু প্রমিস The acceptance must be absolute and unqualified. আপনার অ্যাকসেপ্টেন্সটা অবশ্যই অ্যাবসোলিউট হতে হবে এবং আনকোয়ালিফাইড হতে হবে আপনি যদি অ্যাকসেপ্টেন্সটা যদি অ্যাবসোলিউট না হয় এটা যদি ভেগ টার্মস হয় হ্যাঁ এটা যদি রিলেটিভ ফ্যাক্টর হয় দেন ইটস নট কমপ্লিট অ্যাজ অ্যাকসেপ্টেন্স এবং আনকোয়ালিফাইড হতে হবে যেটা আপনি গ্রহণযোগ্য হতে হবে কোয়ালিফাই যদি আনকোয়ালিফাইড না হয় তাহলে এটা হবে না ঠিক আছে অ্যাকসেপ্টেন্স মাস্ট বি এক্সপ্রেস ইন সাম ইউজুয়াল অ্যান্ড রিজনেবল ম্যানার আনলেস দ্য প্রপোজাল প্রেসক্রাইবস ইন দ্য ম্যানার ইন হুইচ ইট ইজ টু বি অ্যাকসেপ্টেড মানে আপনার এটা স্পেসিফিক একটা ম্যানারে হতে হবে কীরকম যিনি প্রপোজ করছেন উনি কোন ম্যানারে চাচ্ছেন আপনি অ্যাকসেপ্টেন্স সেই ম্যানারেই হতে হবে উনি বারবারই করছেন আপনি বারবারই অ্যাকসেপ্টেন্স করতে হবে উনি রিটেনে আপনি অ্যাকসেপ্টেন্স চাচ্ছেন আপনি রিটেনে অ্যাকসেপ্টেন্স করতে হবে এবং যেমন আপনি বিল অফ এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি অ্যাকসেপ্টেন্স যেটা আপনি ওই বিল অফ এক্সচেঞ্জে আপনার সাইন করতে হবে তাহলে এইরকমভাবে অ্যাকসেপ্টেন্সটা শুধু রিজনেবল ম্যানার আপনার যে ম্যানার অনুযায়ী আপনার করার দরকার সেই যথাযথভাবে করতে হবে দেন বলা হচ্ছে অ্যাকসেপ্টেন্স আপনি Acceptance by performing conditions or receiving consideration.
performance of the conditions of a proposal or the acceptance of any consideration for a reciprocal promise which may be offered with the proposal is an acceptance of the proposal. After কোনো কিছু আপনাকে যেটা করতে বলছে কন্ডিশন দিয়েছে যেটা সেটা আপনি পারফরমেন্স করে ফেলেন অর্থাৎ সেটা যদি আপনি যে কাজটা করার জন্য বলা হচ্ছে সে কাজটা যদি আপনি করে ফেলেন দেন ইজ কল অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেন্স বাই পারফর্মিং কন্ডিশন আপনি যে কন্ডিশন দিলে সেই কন্ডিশন পারফর্ম করে ফেললেন অথবা আপনাকে যেটা রিসিভ কনসিডারেশন বলা আছে সেটা আপনি গ্রহণ করলেন যদি আপনি গ্রহণ করে ফেলেন দেন ইজ কল অ্যাকসেপ্টেন্স আপনি ধরে নেওয়া হবে আপনি অ্যাকসেপ্টেন্স দিয়েছেন পারফরমেন্স অফ দ্য কন্ডিশনস অফ দ্য প্রপোজাল or the acceptance of any consideration for reciprocal promise which may be offered with a proposal is an acceptance of the proposal. Then Balaj say, promise is expressed and implied. Aapne jo promise korlen seta expressed hote pare and implied hote pare. Insofar as the proposal or acceptance of any promise is made in words. Sadharonoto eigula likhito thake in words e hoy. The promise is said to be এক্সপ্রেস যদি এটা লিখতে থাকে তখন একদম কি বলা হচ্ছে এক্সপ্রেস প্রমিস কিন্তু পার এজ তার প্রপোজাল আর এক্সপ্রেস ইজ মেড আদারওয়াইজ দেন ইন ওয়ার্ড লিখিত ছাড়া যদি হয় যে প্রমিস ইজ সেট টু বি ইমপ্লাইড তাহলে প্রমিস কি হতে পারে এক্সপ্রেস হতে পারে আবার ইমপ্লাইড হতে পারে এগুলো আসলে অনেক কথা আছে আপনার কন্ট্রাক্টে আপনি এগুলো দেখে নেবেন আমরা মেন মেন হেডগুলো আমরা দেখবো প্রথমে আমরা এগ্রিমেন্ট দেখলাম এগ্রিমেন্ট কি দেখলাম promising to provide some consideration in exchange for what the other is to provide. This may take the form of an act, a forbearance to act or promise. মানে কি হতে পারে মানে যেটা দুইটা পক্ষ থাকে দুইটা পক্ষের ক্ষেত্রে কি হবে এক্সচেঞ্জ হবে আর কোনো কিছু আদান প্রদান হবে কন্ট্রাক্টের ক্ষেত্রে সাধারণত কি হয় কোনো কিছু আদান প্রদান হবে একজনের দিবা এর বিনিময়ে আরেকজন কি দিবে নর্মালি তখন বলা হবে আপনি কি করলেন সম্পাদন করলেন the promisee or any other person has done or abstaining from doing or does or abstain from doing or promises to do or to abstain from doing something subject or abstain or promise is called the consideration for the promise. ঠিক আছে মানে কনসিডারেশনটা কি সেটা বলা হচ্ছে একটা হচ্ছে যদি আপনি কোনো কাজ করেন অথবা কাজ করার থেকে বিরত থাকেন অথবা কোনো প্রমিস করেন এবং সেই প্রমিসটা যদি আপনি ফুলফিল করেন তখনই বলা হবে আপনি কনসিডারেশন ঠিক এটা হচ্ছে অফারের যিনি অফার করবেন তার কথা বলা ঠিক উল্টারাই হোক কি হবে তিনি অ্যাকসেপ্টেন্স দিবেন তিনি কি হবে প্রমিজারের ডিজাইন অনুযায়ী তার ইচ্ছা অনুযায়ী তারা যেভাবে মতামত ব্যক্ত করছে তার অনুযায়ী যদি প্রমিজি সেই কাজটা করে থাকে সেটা থেকে করা থেকে বিরত থাকে অথবা আপনার কোনো কিছু বিরত থাকার জন্য অথবা প্রমিস যা করছে সে কাজটা করে ফেলে হ্যাঁ অথবা কোনো কিছু থেকে বিরোধ থাকে এই তখনই তাকে বলা হবে যে ঠিকই করলো কনসিডারেশন প্রমিসের যে কাজ ছিল সেটা থেকে এখানে থেকে কনসিডারেশনটা কমপ্লিট করলো দিস ইজ কল কনসিডারেশন মানে কনসিডারেশনটা কি কনসিডারেশনটা হচ্ছে আপনি একটা কিছু করলেন এর অফারের বিগেনিস্টে আমি আর একটা কিছু করলাম হ্যাঁ যেটা এইটাকে বলা হচ্ছে কনসিডারেশন আর এই কনসিডারেশন শুড বি লিগেল কন্ট্রাক্টের ক্ষেত্রে
তো এটা এই যে আমি কনস্টিটিউশন করতে দিলাম বা কনস্টিটিউশন হলো দিস শুড বি লফুল লফুল না হলে হবে না তাহলে লফুল কখন হবে আনলে ইট ইজ ফরবিডেন বাই ল যদি এটা আইন দ্বারা নিষিদ্ধ না হয়ে থাকে আনলে ইট ইজ অফ সাচ এ নেচার দ্যাট ইজ পারমিটেড ইট উড ডিফেট দ্য প্রভিশনস অফ এনি ল যদি এটা পারমিট করে তাহলে আইনের কোনো ধারা এটা কি করবে ব্যত্যয় ঘটাবে যদি দিস ইজ ফ্রডুলেন্ট হয়ে থাকে অর ইনভোকস অর আনলে ইমপ্লাইজ ইনজুরি টু দ্য পারসন অর প্রপার্টি অফ দ্য নেচার যদি এমন হয় অন্য কেউ এটার জন্য ক্ষতিগ্রস্ত হবে অথবা অন্য কারোর প্রপার্টি নষ্ট হয়ে যাবে ক্ষতি হবে অর দ্য কোর্ট রিগার্ডস ইট অ্যাজ ইমোরাল অর অপুষ্ট পাবলিক পলিসি যদি কোর্ট মনে করে এটা কি হচ্ছে এটা ইমোরাল হ্যাঁ আপনার পাবলিক পলিসির এগেনস্ট হ্যাঁ দিস ইজ কল্ড আনলফুল কনস্টিটিউশন তাহলে লফুল তখনই হবে যদি এই যে পাঁচটা পয়েন্ট বললাম এই পাঁচটা পয়েন্ট যদি না থাকে দেন ইজ কল্ড লফুল কনস্টিটিউশন In each of the stages, the consideration or object of an agreement is said to be unlawful. যে পাঁচটা বললাম পয়েন্ট সেই পাঁচটা পয়েন্টের ক্ষেত্রে বলা হবে যে আনলফুল কনস্টিটিউশন ইফ দি এগ্রিমেন্ট অফ উইচ দ্য অবজেক্ট অফ কনসিডারেশন ইজ আনলফুল অ্যান এগ্রিমেন্ট মেড উইদাউট কনসিডারেশন ইজ উইদাউট কনসিডারেশন অ্যাভয়েড হবে আর যদি আনলফুল কনসিডারেশন দিস অলসো কল বি আপনার এগ্রিমেন্ট ল বয়েড হয়ে যাবে কিন্তু এক্সেপশন কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলোর ক্ষেত্রে কনসিডারেশন লাগে না উইদাউট কনসিডারেশন এগ্রিমেন্ট কন্ট্রাক্ট উইল বি এগ্রিমেন্ট উইল বি ভ্যালিড দিস ইজ কল এক্সেপশন অফ কনসিডারেশন উইদাউট কনসিডারেশন তাহলে এক্সেপশনগুলো কি কি ফার্স্ট পয়েন্ট হচ্ছে ইট ইজ এক্সপ্রেস ইন রাইটিং অ্যান্ড রেজিস্টার্ড আন্ডার দ্য ল ফর দ্য টাইম বিং ইন ফোর্স ফর দ্য রেস্ট্রিকশন অফ and is made on account of natural love and affection between parties standing in a near relation to each other. বুঝতে পারছেন আমাদের কনসিডারেশন তো সারা আপনার এগ্রিমেন্ট হবে না লফন হবে না ঠিক আছে কিন্তু এক্সেপশন আছে যেমন ছেলে বা স্বামী যদি তার স্ত্রীকে কোনো কিছু দিতে দেয় অথবা বাবা যদি তার ছেলেকে দেয় ছেলে যদি তার বাবাকে দেয় দিস কল ন্যাচারাল লাভ অ্যান্ড এফেকশন ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশনের কারণে কেউ যদি উইদাউট কনসিডারেশনে কোনো কিছু দিবে হ্যাঁ এবং সেটা যদি লিখিত দিয়ে থাকে হ্যাঁ এবং সেটা যদি রেজিস্টার্ড হয়ে থাকে দিস এগ্রিমেন্ট উইল বি ভ্যালিড দিস এগ্রিমেন্ট ইজ কল কন্ট্রাক্ট তাহলে এটা হলো একটা পয়েন্ট এটা আপনাদের কই যে এক্সেপশন আসবে এক্সেপশন তো আসে বেশি ইট ইজ এক্সপ্রেস ইন রাইটিং অ্যান্ড রেজিস্টার্ড আন্ডার দ্য ল ফর দ্য টাইম বিং ইন ফোর্স এটা নির্দিষ্ট ভবিষ্যতে আপনাকে দেওয়া হবে এই ধরনের যদি কোনো রাইটিং করা হয় রেজিস্টার করা হয় ফর দ্য রেজিস্ট্রেশন অফ অ্যান্ড ইজ মেড অন অ্যাকাউন্ট অফ নেচার লাভ অ্যান্ড অ্যাফেকশন বিটুইন পার্টি স্ট্যান্ডিং ইন নিয়ার রিলেশন টু ইচ আদার ঠিক আছে এবং আরেকটা পয়েন্ট আছে অর আনলি unless it is a promise to compensate fully or partly a person who has already voluntarily done something for the promisor or something which the promisor was legally compelled to do ঠিক আছে আরেকটা কাজ হতে পারে একটা হচ্ছে ন্যাচারাল লাভ অ্যান্ড এফেকশন আরেকটা হতে পারে কেউ যদি আপনি স্বেচ্ছায় ভলেন্টারি কোনো কাজ অলরেডি করে ফেলছে ভলেন্টারি কোনো কাজ করে ফেলছে তার প্রতিদান হিসাবে যদি আপনি তাকে দিতে চান কোনো কিছু সেক্ষেত্রে কনসিডারেশন লাগবে না এগ্রিমেন্ট দিতে ঠিক আছে উইদাউট কনসিডারেশন উইল বি ভ্যালিড কন্ট্রাক্ট ইট ইজ এ প্রমিস টু কম্পেনসেট
সে প্রমিস যদি করে থাকে আর সে কম্পেনসেট করবে ফুললি অর ইন পার্ট এ পারসন হু হ্যাজ অলরেডি ভলেন্টিয়ারি ডান যে কোনো লোক যদি অলরেডি এটা কাজ করে ফেলছে ভলেন্টিয়ারি ডান সামথিং ফর দ্য প্রমিসর ফর সামথিং হুইচ দ্য প্রমিসর ওয়াজ লিগালি কম্পেলড টু কেউ যদি মনে করেন একটা আপনার গুরুত্বপূর্ণ একটা কাগজপত্র ব্যাগ ট্যাগ নথি আপনার জমি জমা যা আছে সব পাইছেন দেওয়ার পরে আপনি কাজটা করে দিচ্ছেন তার বাসায় পৌঁছে দিয়েছেন এখন সে বললো ঠিক আছে আপনি আমার বাসায় পৌঁছে দিয়েছেন আপনাকে আমি কী করবো আগামী এত সময় আপনাকে এত টাকা আপনাকে পুরস্কৃত করবো দেন উইথআউট কনসিডারেশন আরেকটা আছে আনলেস ইট ইজ এ প্রমিস মেড ইন রাইটিং অ্যান্ড সাইন বাই দ্য পার্সন টু বি চার্জ দেয়ার উইথ অর বাই হিজ এজেন্ট জেনারেলি অর স্পেশালি অথরাইজ ইন দ্যাট বি হ্যাভ to pay wholly or in part a debt of which the creditor must have enforced payment but for the law for the limitation of fees যদি কোনো debt দেনাদার হয়ে থাকে সে দেনাদারের কোনো কিছু যদি সে পেমেন্ট করে হ্যাঁ কোনো তার এজেন্ট অথবা তার তার পক্ষে হয়ে যদি কোনো করে থাকে দিস এগ্রিমেন্ট উইল বি ভ্যালিড উইথআউট কনসিডারেশন ঠিক আছে এই হলো exception of consideration তাহলে আমরা এই শীটে মোটামুটি এগুলো পড়বো এর থেকে আমাদের একটু আমরা একটু আলাপ করে নিই তারপর আমরা সামনে আরেকটু শুরু করব আমরা কি বলছি এখানে আরেকটা ফর্মটা আগে বলছি রিটেন হতে হবে ইয়া হতে হবে এই ক্ষেত্রে কি বলেন সিম্পল কন্ট্রাক্ট মাস্ট বি রিটেন ভার্বাল হতে ওরাল হতে পারে আর রিটেন হতে পারে তো এই কিছু দেখতে রিটেন এর চাইতে আরো গুরুত্ব বলছে সেটা কি হতে হবে জি আকারে হতো এরকম কন্ট্রাক্ট আছে যেগুলো জি আকারে না হয় তাহলে কিন্তু এটা কন্ট্রাক্ট হিসেবে ঠিক হবে এটা বলছি এখন আরেকটা পরি বাদ দিস ইনক্লুডিং বিল অফ এক্সচেঞ্জ চেক এন্ড প্রমিসরি নোট এটসেট্রা যে কোনো একজন ব্যক্তি করতে পারে আপনার পার্টিকুলার পার্সন কারো একটা নির্দিষ্ট লোকের প্রতি আপনি করতে পারেন অথবা ক্লাস অফ পার্সনের পর আপনি করতে পারেন অথবা বিশ্বব্যাপী অফার করা হয় ঠিক আছে হ্যাঁ বলেন আরেকজন বলেন অফার সম্পর্কে বলেন অফার বলতে আমরা কি বলছি আর অফার হচ্ছে ইট ইজ এ স্টেটমেন্ট অফ টার্ম হুইচ দ্য অফারার ইজ উইলিং টু বি বাউন্ড And if the offer is accepted, it stands, agreement is made. যখন এই পক্ষ প্রপোজ করবে আর দ্বিতীয় পক্ষ তা সেটা অ্যাসেপ্ট করবে তখনই একটা এগ্রিমেন্টটা তৈরি হচ্ছে an offer may be made to a particular person or a class of person or the world at large এটা একটা পার্টিকুলার পার্সনের সাথে হতে পারে অথবা কোন একটা একটা ক্লাস বা একটা শ্রেণীর সাথে হতে পারে অথবা পুরো ওয়ার্ল্ডের সাথে একটা অফার হতে পারে আর অনলি এ পার্সন or a member of a class of a person is whom the offer is made may accept it এবং সেটা হয় যে গ্রহণ করার মাধ্যমে যেটা অ্যাসেপ্টেন্সের মাধ্যমে অফারটা কার্যকর হয়
কিন্তু এতটুকু লাগলে মোটামুটি অফারের সম্পর্কে মোটামুটি লেখা হয়ে যাবে বুঝছেন এই প্রথম প্যারাতে আরেকজন বলেন অফার সম্পর্কে বলেন অফার কি অফার An offer is a definite promise to be bound on specific terms. An offer doesn't have to be made to a particular person. It may be made to a class of persons or to the world at large. It may be made to a class of persons or to the world at large. এর আগে বলছিলেন একটা কথা পার্টিকুলার পার্সনের কথা কি বলছেন আচ্ছা আচ্ছা an offer doesn't have to be made to a particular person doesn't have বলা দরকার নাই an offer may be made to a particular person হ্যাঁ মানে পার্টিকুলার পার্সনের প্রতি হতে পারে টু এ ক্লাস অফ পারসন অর টু দা ওয়ার্ল্ড অথবা ওয়ার্ল্ড হ্যাঁ হ্যাঁ আপনি যেটা বলছেন না ওটা হলে আবার মিনিংটা অন্যদিকে মনে হচ্ছে যে আপনি পার্টিকুলার পার্সনের প্রতি প্রয়োজন নাই ঠিক আছে আর কারো কোনো কোশ্চেন আছে অফার সম্পর্কে আমরা মোটামুটি কি আমরা জানলাম নেক্সট একজন বলেন বলেন একদিন বলেন অনেককে তো পার্টিসিপেন্ট তো অনেক কিন্তু আপনারা তো দুইজন আর চারজন কথা বলতেছেন স্যার ওয়েন দা অফার ইজ স্টিল ওপেন কমপ্লিট দা কন্ট্রাক্ট আর অ্যাকসেপ্টেন্স তো তখনই কমপ্লিট হবে এটা কিন্তু মিনিংটা কিন্তু বুঝতেছেন কিনা এটা বলছে যে অ্যাকসেপ্টেন্স কমপ্লিট দা কন্ট্রাক্ট গ্রহণ জি মানে গ্রহণ করার মাধ্যমে কন্ট্রাক্ট কমপ্লিট দা কন্ট্রাক্ট কন্ট্রাক্টটা কমপ্লিট করার কিছু মাধ্যমে অ্যাকসেপ্টেন্স এর মাধ্যমে আমি যদি আপনি পাল্টা কন্ট্রাক্ট করে এই অ্যাকসেপ্টেন্সটা কতক্ষণের ভিতরে আপনি অ্যাকসেপ্টেন্স হতে হবে ওয়াইল দা অফার ইজ স্টিল ওপেন স্টিল ওপেন জি স্যার হ্যাঁ ওই অবস্থায় এটা কমপ্লিট করতে অ্যাকসেপ্টেন্স দিতে আর আমি যদি অফারের বিপরীতে আবার আরেকটা অফার দিয়ে বসে থাকি তাহলে হবে না সেটা অ্যাকসেপ্টেন্সের মাধ্যমে কাউন্টার অফারের মাধ্যমে হ্যাঁ হ্যাঁ আর ইট অ্যাগেনিস্ট যে অবশ্যই একটা প্রপোজারের অ্যাগেনিস্টই হতে হবে আর আর এটা অ্যাকসেপ্টর অথবা নলেজ অফ দি প্রপোজার ওর নলেজে থাকতে হবে যদি সেটা ব্যক্ত না করে বা সেটা প্রকাশ না করে তাহলে অফারটা কার্যকর হবে না স্যার মানে মনে মনে রাখলে হবে না স্যার স্যার কেউ অফার করলে আমরা যদি পার্টটা অফার করি তাহলে স্যার প্রথম অফারটা স্যার ভ্যালিড হয়ে যাবে স্যার বাতিল হয়ে যাবে ইনভ্যালিড হয়ে যাবে নতুন অফার সেই অফারে এগেন্সি কে অন্য কে যদি আবার সেটাতে কেউ যদি অ্যাকসেপ্ট করে দেন ইজ উইল বি অ্যাকসেপ্টেড দূরে দেওয়া যাবে না আনকোয়ালিফাইড মানে হচ্ছে আপনার আমরা বলি কোয়ালিফাইড হচ্ছে প্রফেশনাল ট্রান্সফার প্রফেশনাল ক্ষেত্রে কোয়ালিফাইড মানে কি এখানে কোনো সমস্যা আছে ফিজিক্যাল কোয়ালিফাইড ঠিক আছে এটা কোনো সমস্যা বা কোনো কন্ডিশন আকারে যদি থাকে দেন ইটস কল কোয়ালিফাইড প্রফেশনালি আপনি দেখুন কোয়ালিফাইড রিপোর্ট মানে কি রিপোর্টটা কোয়ালিফাইড রিপোর্ট আনকোয়ালিফাইড রিপোর্ট মানে হচ্ছে ক্লিন রিপোর্ট ভালো রিপোর্ট কোয়ালিফাইড রিপোর্ট মানে সেখানে কোনো কন্ডিশন আছে কোনো সমস্যা আছে ইটস কল্ড কোয়ালিফাইড ঠিক আছে প্রফেশনাল ক্ষেত্রে আপনার হচ্ছে প্রফেশনাল সার্টিফিকেটকে বলা হচ্ছে কোয়ালিফাইড এবং আনকোয়ালিফাইড স্যার আনকন্ডিশনাল বলা যায় না হ্যাঁ আনকন্ডিশনাল রাইট কিন্তু আমরা ট্রান্সফারকে আনকোয়ালিফাইড মানে হচ্ছে আনকন্ডিশনাল স্যার আমরা যখন বলি যে হি ইজ এ কোয়ালিফাইড পারসন সেটা তো পজিটিভলি মিন করে সেই কোয়ালিফাইডটা হচ্ছে এটা না আপনি বললেন যে আপনি দেখবেন কোয়ালিফাইড রিপোর্ট আপনার অডিট রিপোর্ট কিরকম কোয়ালিফাইড রিপোর্ট নাকি আনকোয়ালিফাইড
is the unqualified, this is the good report. The qualified report, this is the adverse report. Clear? Sir, clear na sir, ekbar bolun sir. Eta the unqualified, unqualified means hocche clear, unconditional. Thik ache sir, pure report. But qualified report means conditional report. আপনি আমার জানা মতো আমি সব ঠিকঠাক পাইছি, কিন্তু কিন্তুটা হচ্ছে কোয়ালিফাই, কিন্তু যথাযথভাবে প্রভিশনিং রাখা হয় নাই, ইট কল কোয়ালিফাই রিপোর্ট। ঠিক আছে, আপনার যথাযথ সব কিছুই ভালো, কিন্তু এমপ্লয়ীদের ক্ষেত্রে বেনিফিটের বেনিফিটের কি পরিমাণ যথাযথভাবে বেনিফিটের অ্যামাউন্ট প্রভিশনিং রাখা হয় নাই, ইট কল কোয়ালিফাই। And without conditional report, this is called unqualified. Acceptance should be unqualified and unconditional or unqualified. Clear? Yes, sir. I will also be expressed in some usual and reasonable manner. Acceptance of the word, reasonable manner. আপনি আপনাকে করছে হচ্ছে রিটেনে আপনি অফার করছে যে আপনাকে বলা আছে এবং অফারে বলা থাকে আপনি কীভাবে এটা অ্যাক্সেস করবেন। আপনাকে আইসিমিকে স্টুডেন্টে মানে যারা ভর্তি হবে তাদেরকে অফার করা হয়েছে, কীভাবে আপনাকে অ্যাক্সেপ্টেন্স দিতে হবে সেটা বলে দিচ্ছি। যদি আপনি রাজি হন তাহলে আপনি অনলাইনে এই মাধ্যমে এইভাবে আপনি ফর্ম ফিল আপ করেন এবং আপনি টাকা জমা দেন। যদি আপনি এগুলো রাজি হন তাহলে আপনি যদি টাকা জমা দেন দেন অ্যাক্সেপ্টেড হলেন এবং এই কন্ট্রাক্ট উইল বি ক্লিয়ার। দেন আমরা বলছি কখন হবে প্রাথমিক কন্ডিশন আর রিসিভিং কনসিডারেশন আর প্রমিস দুই প্রকার, এক্সপ্রেস প্রমিস, ইমপ্লাইড প্রমিস। আপনি যেইগুলা আপনি লেখেন নাকি আপনি লেখেন নেই, যেমন আপনি সার্ভিসের ক্ষেত্রে আপনাকে প্রমিস করা হইলো আপনাকে যিনি, অথবা আপনি যে সার্ভিসের ক্ষেত্রে আপনি যে সাইন করলেন আপনি বলছেন আমি এইগুলা মেনে চলবো, এইগুলা মেনে চলবো, এই সব সব কথাগুলো লেখলেন। এখানে এত কিছু লেখার পরও আর কিছু কিছু ইমপ্লয়েড কন্ডিশন আছে। কি কন্ডিশন? আপনি আপনার পদস্থদের প্রতি, আপনার আন্ডারে যারা কাজ করবে তাদেরকে যথাযথভাবে কেয়ার করবেন, তাদেরকে আপনি লিডারশিপ গ্রো করবেন, এগুলো কিন্তু আপনি লেখা থাকে না। বাট দিস ইজ দ্য প্রমিস, দিস ইজ দ্য কন্ডিশন, ইটস কল্ড ইমপ্লয়েড কন্ডিশন। যেগুলো উল্লেখ করা নাই, লেখা নাই, এগুলো ছাড়াও আদার যদি কোনো কিছু থাকে এবং সেই পরিমাণ সেগুলোকে বলা হচ্ছে ইমপ্লয়েড। ঠিক প্রমিসের ক্ষেত্রে এরকম অনেক কিছু প্রমিস আছে যেগুলো আপনি লিখিত থাকে, আবার অনেক প্রমিস আছে সেগুলো লিখিত না। যদি লিখিত না থাকে, এক্সপ্রেস না হয় লিখিত অথবা মুখে বলা, এগুলো বলে নাই অটোমেটিক্যালি সেগুলো ইমপ্লয়েড। যেমন আমি গত ক্লাসে আমি বলছি যে আপনি চিনি কিনলেন, আপনি চিনি কিনলেন দোকান থেকে, অথবা আমি কি আরেকটা কি যেন উদাহরণ যাই হোক যে কোনো কিছু, আপনাকে এখানে বলার দরকার নাই, আপনার প্রমিস করার দরকার নাই দেওয়ার চিনিওয়ালা অথবা দোকানওয়ালা যে এই চিনি মিষ্টি হবে। কিন্তু চিনি কিনে নিয়ে আসলেন, আনার পর দেখলেন যে এগুলো লবণ পড়ে গেলো, এগুলো আপনার মিষ্টি হলো না, তাহলে এই যে মিষ্টি যে হবে চিনিটা যে মিষ্টি হবে দিস ইজ দ্য ইমপ্লয়েড কন্ডিশন, দিস ইজ কল্ড ইমপ্লয়েড প্রমিস। ক্লিয়ার? আরো সামনে আরো দেখবো সমস্যা নেই। তারপর আমরা বলছি কনসিডারেশন লফুল কনসিডারেশন হতে হবে। ফাইন এন এগ্রিমেন্ট অর দ্য কনসিডারেশন শুড বি কল্ড লফুল, বা ফাইন কনসিডারেশন উইল বি আনলফুল, এটা বলা হচ্ছে আনলেস অর্থাৎ এক্সেপশন, কখন এটা আনলফুল হবে এই পয়েন্টগুলো বলেন।
it is forbidden by law or it is such a nature that is permitted, it would defeat the provision of law, or it important involves or implies injuries to person or property of other. And next, the court regards it is immoral or oppose a public policy. Court থেকে যখন এটাকে স্বীকৃতি দিবে যে এটা ইমোরাল অথবা মানে পাবলিক পলিসির জন্য সমস্যা হয় তখন সেটাকে আমরা কনসিডার করব। forbidden by law in such a nature that is preferred it would be defeated that provisions or any law. A contract must be two-sided here. To each side providing a promise or to provide some consideration in exchange for what the other to provide is to provide. Okay. এটা সবার ক্লিয়ার তো নাকি? তাহলে আমরা যে কোনো কন্ট্রাক্টে দুইটা সাইড মিনিমাম থাকবে, তাহলে দুইটা সাইডের ক্ষেত্রে প্রতিপক্ষ পক্ষই কি করবে, দুটো কিছু দিবে, একটা মিনিমাম একটা দিবে, দিস ইজ কল পার্টিসিপেশন স্যার, গিভ সামথিং এন্ড মাস্ট গেট সামথিং, দিস সামথিং ইজ কলড কনসিডারেশন, গিভেন টেক, টেক এন্ড গিভেন, টেক এন্ড গিভেন, টেক এন্ড গিভেন, আপনি কিছু গ্রহণ করবেন তার বিনিময়ে কিছু দিবেন, টেক এন্ড গিভ, ঠিক আছে, দিস ইজ কল পার্টিসিপেশন। তাহলে এই কনসিডারেশন সম্পর্কে তারপর নিচে কি বলছে বলেন, বলেন when the desire of the promisor or the promisor or any other person has done or abstained for doing or does or abstains from doing or promises to do or to abstain from the doing something such act of abstinence or promise is called a consideration for the promise. স্যার এইগুলো হচ্ছে আমরা কনসিডারেশন গুলো আমরা পাইলাম, আরেকজন বলেন কনসিডারেশন বলতে কি বুঝছি, এই কাজের বিনিময়ে আমরা এই কাজটা করব অথবা করব না, এটাই স্যার কনসিডারেশন, ঠিক আছে। তাহলে আমরা এরপরে আমরা বলছি বলেন ইট মাস্ট স্টেট কনসিডারেশন, এটা এমন কি ধরা যায় যে কন্ট্রাক্ট আমার এখন কোন মানে ডিসিশন মেকিং প্রসেসটা যেটা সেটাই কি স্যার কনসিডারেশন, করবো কি অ্যাসেপ্ট করবো কি করবো না, বা এই কনসিডারেশন হচ্ছে কোন কিছু দেওয়া নেওয়া এটার বিনিময়ে কোনো কিছু করার, আপনাকে যা বলছে ওটার এগেনস্ট আপনি কোনো কিছু করবেন, কোনো কাজের বিনিময়ে কোনো কাজ হতে পারে, দিস ইজ কল কনসিডারেশন করবেন অথবা করবেন না স্যার, এমন হতে পারে কাজ করবেন অথবা করবেন না, এটা আপনার কাজ, এটাও এটাও কাজ না করার একটা কাজ, আপনাকে বলছে এই করাটা থেকে আপনি এই ঘরে যাওয়া থেকে বিরত থাকবেন, দিস ইজ কল কনসিডারেশন, ঠিক আছে। তাহলে তারপর একজন বলেন লফুল কনসিডারেশন বলতে আমরা বলছি কি, কখন লফুল হবে না, আনলফুল কনসিডারেশন কখন বলবো, When it is forbidden by law, when is of such a nature that is permitted, it would defer the provisions of any law, or is fraudulent or involves or implies injury to the person or property of another, or the court regards it as immoral or opposed to public policy. Because that is a part of the obstacle to avoid is called unlawful consideration. It's called unlawful consideration. In each of the case, the consideration or object of an agreement is said to be unlawful. Every agreement of which the object or consideration is unlawful is void. প্রতিটা এগ্রিমেন্টই যেগুলো কনসিডারেশন গুলো আনলফুল দেন দিস এগ্রিমেন্ট অর দিস কনসিডারেশন অর দিস কন্ট্রাক্ট ইজ কল ভ্যালিড, দেন আমরা বলছি যে এরপর লাইনটা এরপর এটা বলেন এন এগ্রিমেন্ট মেড উইথ আউট কনসিডারেশন ইজ ভয়েড আনলেস আনলেস গুলো কি এক্সেপশন এন এগ্রিমেন্ট ইজ মেড উইথ আউট কনসিডারেশন ইজ ভয়েড এক্সেপশন অফ দোজ আর
কি কি পয়েন্টগুলো বলেন স্যার? হ্যাঁ স্যার, এখানে an agreement made without consideration is void unless, এই লাইনটার বাংলা মিনিংটা স্যার ভালো করে বুঝি নাই স্যার। প্রত্যেকটা এগ্রিমেন্টই যদি কনসিডারেশন না থাকে তাহলে এটা ভয়েড হয়ে যায়, মানে বাতিল হয়ে যায়। তো এগ্রিমেন্ট কন্টাক্ট হবে না, বাতিল ভয়েড হয়ে যাবে। কিন্তু এই নিচের তিনটা পয়েন্ট আছে আনলেস, এই পয়েন্টগুলা যদি কনসিডারেশন না থাকে তবু কি হবে, সেগুলা ভ্যালিড হবে, মানে নিচের এই তিনটা ভয়েড হবে না। ক্লিয়ার? জি স্যার। হ্যাঁ, এখন এই তিনটা পয়েন্ট ভালো করে আপনার তো পরীক্ষাতে আসবে, লিখতে হবে এবং এগুলা জানতে হবে। সর্বাবস্থায় কনসিডারেশন ছাড়া যে কোনো এগ্রিমেন্ট ভয়েড হয়ে যায়, কিন্তু এই তিনটা পয়েন্ট আছে যে পয়েন্টের ক্ষেত্রে কনসিডারেশন ছাড়া এগ্রিমেন্ট ভ্যালিড হয়। Sir, one account of natural love, affection between two parties, it will be void. Natural love and affection. The more point of such a natural love and affection. Affection. Voluntary compensation. So first of all, natural love and affection. Yeah, an agreement made without consideration is valid if there is if there are love and affection between parties. Suppose natural love and affection promises to give 10,000 taka to his son. And number two, voluntary compensation. An agreement made without consideration is valid if a person voluntarily done something for another person. এটা হইতে পারে কেউ একজন voluntarily অন্য কাউকে কিছু একটা সার্ভিস দিল এবং এটার বিনিময়ে কিছু গিফট দিল, এটা একটা voluntary compensation হইতে পারে। স্যার, এখানে গিফট দিল নাকি গিফট দেওয়ার প্রতিশ্রুতি দিল? প্রতিশ্রুতি দিলে এগ্রিমেন্ট হবে আর কি। প্রতিশ্রুতি দিতে পারে, গিফট দিতে পারে, অসুবিধা নেই। প্রতিশ্রুতি মানে কি, আমি এখনো দিয়ে দিবো তাকে দিবো, সেটা ডাইরেক্টলি হতে পারে, আপনি এখনো হতে পারে, ভবিষ্যতে হতে পারে। এখনো যেটা সেটাও কিন্তু প্রতিশ্রুতি, আমি যা দিয়ে দেওয়া সেটাও একটা কন্ট্রাক্ট, এই যে আমি তাকে এত টাকা দিবো, দিবো বলছি মানে তা একটু আমি দিয়ে দিবো মনস্থির। স্যার, আমার একটা কোশ্চেন আছে। বলেন স্যার। অনেকে গ্রামে এরকম হয়, মানে জোরপূর্বক ভাবে মানে কারো সম্পত্তি এভাবে ছেলে পিতার কাছ থেকে নিয়ে নে, মানে রিটেন এবং রেজিস্টার্ড, এটা কি স্যার কন্ট্রাক্ট হবে? হ্যাঁ, কন্ট্রাক্ট তো দি কন্ট্রাক্ট হচ্ছে না স্যার। জোরপূর্বক নিলে কেমনে কন্ট্রাক্ট হবে? জোরপূর্বক তো এটা প্রমাণিত করতে হবে, জোরপূর্বক গেলে পরের সঙ্গে গেলে কন্ট্রাক্ট হবে না, প্রি কনসেন্ট হতে হবে, এটা আমরা পরে আসতেছি, প্রি কনসেন্ট। ক্লিয়ার স্যার? নরমালাই তো এটা তো রেজিস্টার্ড হয়ে গেলেই তো স্যার ভ্যালিড হয়ে যায়, প্রমাণের সুযোগ নেই স্যার। এই যে অনেক সময় অনেকে জোরপূর্বক ভাবে সাইন সাইনটাও করে নেয়, প্রমাণ ছাড়া তো আইন নেই, এখানে নিরুপায়, কিছু করার নাই, মানে মানে ভ্যালিড হয়ে যাবে, বাট এটা মানে প্রমাণ করার সুযোগ যদি না থাকে আর কি, না থাকলে কিছু করার নাই, না থাকলে তো এখানে নিরুপায়, আইনে এখানে আর কাজ করবে না। ওকে স্যার, তিন নাম্বারটা কি স্যার? লাভ এন্ড অ্যাফেকশন, দুই এক নাম্বার আছে লাভ এন্ড অ্যাফেকশন ভলান্টারি কম্পেনসেশন, আর তিন নাম্বারটা হেডিংটা কি হবে স্যার? ডিসচার্জ অফ ডেট অর পেমেন্ট অফ ডেট। হ্যাঁ, ডিসচার্জ অফ ডেট, ডিসচার্জ অফ ডেট, ডেট। মনোযোগ দেন।
বলেন একদিন বলেন স্যার তিন নাম্বার পয়েন্টটা বলবো নাকি স্যার প্রথম পয়েন্টের থেকে বলেন পুরোটা বলেন আনলেজ ইট ইজ এক্সপ্লেইন এন থেকে It is expressed in written and registered under the law for the time beginning being in force for the organization of and it made on account of nature, love and affection between parties standing in near relation to each other or unless it is promised to compensate wholly or in part in part. A person who has already voluntarily done something for the promise or something whose is promiser was legally compensable to do or unless it is promised made in written and signed by person to be sent therewith or by this agent generally or specially authorized in that behalf to pay wholly or in part a debt or which the creditor might have enforced payment but for the law for the limitation of suits. Thank you. I can buy it. An agreement made without consideration is void unless it is expressed in writing and registered under the law for the time being in force unless It is promised to compensate wholly or part a person who has already voluntarily done something for the promisor or something which the promisor was legally compensable to do or unless it is a promise made in written and signed by the person to be charged therewith or by the great agent great generally or specially authorized in that behalf to pay wholly or in part a debt of which the creditor might have enforced a payment but for the law for the limitation of suits is sir তার প্রতি যদি কোন পাওনাদার তার প্রতি চাপ প্রেশার ক্রিয়েট করতে থাকে এবং সেটা যদি আইনের লিমিটেশন থাকে আপনার কোর্ট কাছারি বা আইনের প্রয়োজন সেই ক্ষেত্রে যদি কোনো এটা পরিশোধ করে দেওয়ার যদি কোনো প্রমিস করে তারপরে মাঝে প্রথম লাইনগুলো দেখেন মেড ইন রাইটিং এন্ড সাইন বাই দ্য পার্সন টু বি চার্জ দেয়ার অন এবং তা সেটা কি সে প্রমিস করছে যে এবং সেটা যদি সে লিখিত এবং সেটা যদি সাইনের মাধ্যমে তার আন্ডারে যদি থাকে টু বি চার্জ দেয়ার অন সেক্ষেত্রে যদি তাকে যদি চার্জ দেওয়া হয় অথবা উনি এজেন্ট হ্যাঁ অথবা তার কোনো এজেন্টের এজেন্ট যদি এটা করে থাকে জেনারেলি করে থাকে অর স্পেশালি অথরাইজ অন দ্যাট বিহাফ অথবা ওই কাজের জন্য যদি কোনো তাকে কোনো এখানে অথরাইজ করে দেওয়া থাকে সেই ক্ষেত্রে যদি কোনো আপনার ডেট যদি সে প্রমিস করে যে ডেটকে পরিশোধ করে দিবে সেক্ষেত্রে এখানে আর কোনো কনসিডারেশন দরকার নেই ক্লিয়ার যদি কোনো ডেট কোনো লোনের কোনো পরিশোধ করে দেওয়ার জন্য সে যদি কোনো প্রমিস করে দেয় স্যার এটা এমন না স্যার মনে করেন আমার কাছে কেউ টাকা পাবে অনেক দিন হয়ে গেছে আমি টাকাটা দিচ্ছি না এখন আমি প্রমিস করলাম তোমাকে টাকাটা দিব এটা কি বিষয় এমন নাকি না না কিংবা কোনো ব্যাংক আমার কাছে টাকা পাবে আমি তাকে বললাম অনেক দিন ধরে টাকা দিচ্ছি না স্বাক্ষর করা আছে বা রেজিস্টার করা আছে বাট নেক্সট যেটা বলা ছিল স্যার যেটা বলছিল
যে যদি পান আদার প্রেশার ক্রিয়েট করে এবং সেটা যদি আইনের দ্বারা বলবৎযোগ্য হয় তাহলে ইটস অ্যাকসেপ্টেবল স্যার। এইটুকের মানুষ স্যার মাইট হ্যাভ এনফোর্সড পেমেন্ট বাট ফর দ্য ল ফর দ্য লিমিটেশন অফ সুটস এইটুকের মানুষ স্যার আপনার ওই যে যেমন আপনি যদি টাকা ক্রেডিটর হয়ে থাকে ডেটর জন পেমেন্ট করবে না, যদি আপনার মামলার সুযোগ থাকে সেটা অটোমেটিকলি সে মামলা করে দিবে, কিন্তু মামলা করার কোনো সুযোগ নাই লিমিটেশন আছে, সে কি করছে আপনাকে পোস্ট ক্রিয়েট করতেছে যে আপনি টাকাটা এখন দিতেই হবে, আমাদের দেশে সেই আইনে সেই সেটাকে বলা হয় ল অফ লিমিটেশন, আর স্যুট হচ্ছে স্যার এখানে দেওয়ানি মামলা, দেওয়ানি মামলাকে স্যার স্যুট বলে আর ফৌজদারি মামলাকে কেস বলে, আর এই লিমিটেশন হচ্ছে তামাদি আইন, প্রত্যেকটা দেওয়ানি মামলা করার জন্য ওই ল অফ লিমিটেশনে একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়টার মধ্যে এই এনফোর্সটা এই সময়টার মধ্যে আসবে, যদি সময়ের মধ্যে মামলাটা করে তাহলে দ্যাট কন্ট্রাক্ট উইল বি এনফোর্সেবল বাই দ্য কোর্ট, আর ইফ দ্য পারসন ফাইল এ স্যুট বিয়ন্ড দ্য ল অফ লিমিটেশন দ্যাট ক্লেম উইল নট বি কনসিডার্ড ফর দ্য ল অফ লিমিটেশন, এই বিষয়টা স্যার এখন এইভাবেই আসছে স্যার। আর হচ্ছে যেমন চুক্তি অনুযায়ী টাকা পাওয়ার মামলা করতে হবে তিন বছরের মধ্যে, তিন বছরের পরে যদি কেউ মামলা করে তাহলে সেই বিষয়টা এনফোর্সেবল হবে না, জি স্যার ল অফ লিমিটেশন সব বলতে এই বিষয়টা স্যার এখানে বোঝানো হয়েছে। থ্যাংক ইউ, আমরা অনেক ভালো জানলাম, মানে আপনার যেটা আপনার লিমিট আমরা যেটা বুঝি যেটা সুইট বলতে সুটকেস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যেগুলা আপনার কেস হলেই আমরা যেটা বুঝি সেটাকে আমরা সুট বলতে ঠিক আছে, এখানে ল অফ লিমিটেশন বলতে যেটা উনি যেটা বললেন মানে আপনার আইনের সেটা সীমাবদ্ধতা আইনের বাসায় সেটা হচ্ছে ল অফ লিমিটেশন হচ্ছে আপনার তিন বছর যদি আপনার কমপ্লিট হয়ে যা অথবা আপনার যে সময় দেওয়ার সেই সময় ভিতরে মামলা করতে পারেন না, পরে যদি মামলা করেন ল অফ দ্য লিমিটেশন ঠিক আছে, এইটা আমরা বুঝছি যে এই যে কারণে যদি আপনাকে যদি টাকাটা পোস্ট করা হয় এবং সেটা যদি পেমেন্ট করার জন্য প্রমিস করেন তাহলে তাহলে আমরা এই এক্সেপশন তিনটা পয়েন্ট আপনারা ভালো করে পড়বেন, এটা পরীক্ষা আসবে তার মানে করা না হয় তাহলে সেই কন্ট্রাক্টটা স্যার আইনে গ্রহণযোগ্য, এটা পরে অ্যামেন্ডমেন্ট হয়েছে আমাদের দেশে ঠিক আছে, সেটাই বলা হচ্ছে আপনার যদি রেজিস্টার্ড বলতে রেজিস্টার করতে যদি সেটা রেজিস্টার রেজিস্ট্রেশন প্রসেসিং হয় তাহলে রেজিস্টার আছে, যদি রাইটিং হতে হবে আপনার যেটা রেজিস্টার লাভ রেজিস্টার হয়ে গেলে আপনি রাইটিং হতে হবে লিখিত কোনো এক্সপ্রেস করে না, যেমন আপনি কেন এখানে আসছে আপনি মনে করেন আপনার চলাফেরাতে আপনি আপনি আপনার ওয়াইফকে অথবা আপনার ওয়াইফ আপনাকে হাজবেন্ডকে কত কথায় বললো আমি এটা করে দিবো তোমাকে ওইটা করে দিবো ওইটা দিবো কত কথায় বললো, কিন্তু দিস ইজ নট
মানে আপনার রাইটিং এটা যেহেতু রাইটিং না সেটাকে আপনি করতে পারেন না এখানে ঠিক করে কন্ট্রাক্ট ঠিক করতে পারেন ঠিক আছে চলাফেরার বিষয়ে অনেকে অনেক কথা বলে থাকে মানে নিজেদের আপন জনের কাছে অনেক কথা বলে থাকে তাহলে সেটা যদি রাইটিং হয় এবং রেজিস্টার হয় দেন দিস উইল বি ট্রিটেড অ্যাজ কন্ট্রাক্ট ক্লিয়ার জি স্যার হ্যাঁ তাহলে আমরা এমনও হইতে পারে এক্সেপশন টু নো কনসিডারেশন নো কন্ট্রাক্ট রুল হইতে পারে আমরা প্রথম বলবো স্যার যে কন্ট্রাক্ট উইদাউট কনসিডারেশন ইজ ভয়েড এক্সেপশন গুলো পরে আমরা বলে দিব তাই তো স্যার প্রথম বলবো যে আপনার কন্ট্রাক্ট হতে হলে কনসিডারেশন লাগবে উইদাউট কনসিডারেশন কন্ট্রাক্ট উইল বি ভয়েড বাট exception of the statement or exceptions of the essential element are exception and niche point gula diye amra ki erokom bolte pari na that if the both party willing to create a contract without consideration that contract will be ha seta hoyche bolen apni consideration er kotha gula ekto ekto dilen lekhen lekhe tar por bolite lekhben exception দেন আমরা যদি বলি নেক্সট আমাদের পয়েন্ট আমরা কনসিডারেশন পর্যন্ত গেলাম তারপর হচ্ছে ইন্টেনশন টু ক্রিয়েট লিগ্যাল রিলেশন আপনার কন্ট্রাক্টের এগ্রিমেন্টের উদ্দেশ্যটা হবে আপনি কোনো লিগ্যাল রিলেশন তৈরি করতে যাচ্ছেন ইলিগ্যাল উদ্দেশ্য নিয়ে ইলিগ্যাল কোনো রিলেশন নিয়ে আপনি কন্ট্রাক্ট করলে দিস কন্ট্রাক্ট উইল নট বি ভ্যালিড যেমন একটু আগে আমরা বলছিলাম শুরুতেই যে আপনি গত ক্লাসে আমরা বলছিলাম যে আপনি বাড়ি ভাড়ার সম্পর্কে আপনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য আপনি দুটো এগ্রিমেন্ট করলেন তাহলে আপনার ইন্টেনশনটা কি ইন্টেনশন ইজ নট ক্রিয়েট লিগ্যাল রিলেশন ইন্টেনশনটা হচ্ছে আপনি বাড়ি ভাড়া আপনি ট্যাক্স ফাঁকি দেওয়ার সুতরাং ইট ইজ নট অ্যাকসেপ্টেড তাহলে এক্ষেত্রে হচ্ছে ইন্টেনশন টু ক্রিয়েট লিগ্যাল রিলেশন অ্যান্ড এগ্রিমেন্ট উইল only be recognized as a contract if the parties intended to that the agreement should be legally binding without agreement with agreement of a friendly suicide or domestic nature this intention is rarely friendly in fact the law presumes that there is no such intention in the absence of strong evidence to the contrary therefore an agreement between friends to meet for a meal or between husband and wife for apportioning housekeeping duties would not be legally binding contract ekhane bola hocche je apni dujon bondhu mile apni kotha khaite jaben ha ekshathe khaben apni milito hoben othoba housewife mile apnar bachcha kaj gula bhagabhagi kore niben egula ashole legally binding contract na thik ache যদি অন্য কোনো লিগ্যাল রিলেশন তৈরি করার জন্য কোন কন্ট্রাক্ট করে থাকে হ্যাঁ ভেরি কন্ট্রাক্ট দেন আমরা একটা পয়েন্ট পাবো মিসরিপ্রেজেন্টেশন কি আমরা বলছি কোয়ারশন হ্যাঁ আমরা যেটা প্রি কনসেন্টের ক্ষেত্রে একটা পয়েন্ট আছে মিসরিপ্রেজেন্টেশন মিন্স দ্য পজিটিভ অ্যাসারশন ইন এ ম্যানার নট ওয়ারেন্টেড বাই দ্য ইনফরমেশন অফ দ্য পার্সন মেকিং ইট অফ দ্যাট হুইচ ইজ নট ট্রু দো হি বিলিভস ইট ইজ টু বি ট্রু সে যেটা বিশ্বাস করে সত্য আসলে সে সত্য না ঠিক আছে অথবা এটা সত্য না কিন্তু সে এটাকে বিশ্বাস করাইতে চাচ্ছে যে এটা বিশ্বাস করায়
অথবা বিশ্বাস করে যে এটা সত্য, দিস ইজ কল্ড মিস্টিক রিলিজিয়ন। এনি ব্রিচ অফ ডিউটি হুইচ উইদাউট অ্যান ইন্টেন্ট টু ডিসিভ গেইন অ্যান অ্যাডভান্টেজ টু দ্য পার্সন কমিটিং ইট অর এনি ওয়ান ক্লেমিং আন্ডার হিম বাই মিসলিডিং অ্যানাদার টু হিজ ফিজু গাইড ওয়ার টু দ্য ফিজু গাইড অফ এনি ওয়ান ক্লেমিং আন্ডার হিম। তারপরে আমরা আলোচনা করব বয়েট, একটু আগে আমরা বলছি বয়েট কন্ট্রাক্ট, বারবার বলছি বয়েট। তাহলে বয়েট কন্ট্রাক্ট কি, ভ্যালিড কন্ট্রাক্ট কি, বয়েট কন্ট্রাক্ট কি? তারপর এখানে বয়েট কন্ট্রাক্ট এখানে আরেকটা টার্মস এখানে যোগ হয়েছে, বয়েট অ্যাপ ইস্যু, আপনারা সবাই পাশে দেখবেন কন্ট্রাক্ট অ্যাক্ট, এটা আমরা নেক্সট ক্লাসে আমরা যে আপনাদের এটা কন্ট্রাক্ট অ্যাক্ট যেটা প্রোভাইড করা আছে আপনাদের কাছে আছে, এটা আমরা নেক্সট ক্লাসে দেখবো, সবাই বাসায় এটা দেখে আসবো। এবার আমরা কোনো কোশ্চেন টুশন থাকলে আমরা সামাপ করতে পারি। স্যার এই চ্যাপ্টারের টপিকস এর বাইরে আমার একটা কোশ্চেন ছিল স্যার। বলেন স্যার, আইসিএম এর ক্ষেত্রে 1973 সালের অর্ডার আর আইসিএম এর ক্ষেত্রে 1977 সালের অর্ডিনেন্স, তাহলে স্যার দুইটা তো প্রফেশনাল ডিগ্রি, তাহলে একটার ক্ষেত্রে অর্ডিনেন্স আর একটার ক্ষেত্রে অর্ডার কেন, আর দুইটার ভিতর পার্থক্যটা কি স্যার একটু যদি বলতেন স্যার। স্যার আপনি অনুমতি দিলে আমি একটু উত্তর বলি স্যার। বলেন। আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী পার্লামেন্টে আইন পাস হয়, পার্লামেন্টে যখন নাকি সেশন থাকে সেই সেশনে যে আইনগুলো পাস হয় তখন এটাকে অ্যাক্ট বলা হয়, আর যখন পার্লামেন্টে সেশন থাকে না অথবা যখন পার্লামেন্ট থাকে না তখন জরুরি প্রয়োজনে যে সমস্ত আইনগুলো পাস করে সেগুলো প্রেসিডেন্ট যখন পাস করে তখন সেটা অর্ডিনেন্স আকারে পাস হয়। এটা হচ্ছে অর্ডিনেন্স এবং অ্যাক্টের মধ্যে পার্থক্য, এবং অর্ডিনেন্স যখন হয়ে যাবে পরবর্তী পার্লামেন্ট যখন বসবে তখন অর্ডিনেন্স গুলো আবার আইনের স্বাভাবিক নিয়মে পার্লামেন্ট কর্তৃক পাশ হয়ে সেটার আইনগত লিগ্যাল রিকোয়ারমেন্টও ফুলফিল করে। এই হচ্ছে অর্ডিনেন্স এবং অ্যাক্টের মধ্যে পার্থক্য। না একটা পয়েন্ট আছে কিন্তু, অর্ডার অর্ডার কিন্তু তারা আগে করা হয়েছে, তাদের 1973 সালে কি হয় এক টাকার পাস করা হয়, আইসিএমএবি এক পাস হয়ে গেছে কিন্তু তারা কিন্তু এখনো এক পাস করতে পারেনি, তারা আগে করলেও তারা ওই পর্যন্ত ওই কাজটা কমপ্লিট করতে পারে। সুতরাং আইসিএমএবি এখন কিন্তু আইসিএমএবি অ্যাক্ট আছে, আইসিএমএবি অ্যাক্ট 2018 ঠিক আছে, ওই অনুযায়ী কিন্তু এখন আইসিএমএবি। জি স্যার, থ্যাংক ইউ স্যার, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
স্যার ইন্টেনশন টু ক্রিয়েট লিগ্যাল রিলেশন এটা যদি একটু বলতেন স্যার। এটা আমরা বলছি যে আমাদের যে কন্ট্রাক্ট হবে সেই কন্ট্রাক্টের উদ্দেশ্য থাকবে যে আমার নতুন করে কোনো লিগ্যাল রিলেশন ক্রিয়েট হবে, লিগ্যাল রিলেশন নতুন করে ক্রিয়েট হবে, এটা হচ্ছে আপনার ইন্টারেস্ট। যেমন এখানে দেখাচ্ছে আপনার লিগ্যাল রিলেশন ক্রিয়েট হয় নাই, যেমন স্বামী স্ত্রীর মধ্যে সংসারিক কাজে ভাগাভাগি, দুই ফ্রেন্ডের মধ্যে আপনার মিল কোথাও খাবে আড্ডা দিবে এটা নিয়ে কোনো কন্ট্রাক্ট করা, দিস উইল নট ক্রিয়েট নতুন করে কোনো কন্ট্রাক্ট ক্রিয়েট হচ্ছে কিনা, সম্পর্ক তৈরি হচ্ছে কিনা, দিস উইল বি ফ্যাক্ট। ক্লিয়ার? ইন্টেনশনটা থাকতে হবে নতুন করে কোনো লিগ্যাল রিলেশন ক্রিয়েট হচ্ছে কিনা। আর কারো কোনো কোশ্চেন আছে? পড়াশোনা অথবা পড়াশোনার বাইরে যে কোনো কোশ্চেন করতে পারেন, অসুবিধা নেই, আমরা আলোচনা করবো, পরস্পরের কাছে পরস্পর শিখবো, এটি স্বাভাবিক। এই জন্যই সেশন গুলা একটু সময় দেওয়া হয় 5-4 মিনিট 5 মিনিট করে। আর কোনো কোশ্চেন আছে? আমরা অনেক উপকৃত হচ্ছি এখন স্যার, যদি প্রতি চ্যাপ্টার থেকে যদি আমাদের ক্লাস শেষ হওয়ার পরে যত মানে কিরকম প্রশ্ন হতে পারে সেরকম প্রশ্নের যদি একটা লিস্ট আমরা পাইতাম স্যার, তাহলে আমাদের জন্য সম্ভবত ওইগুলো উত্তর তৈরি করে যদি আমরা নিজেরা নিজেকে ডেভেলপ করতাম তাহলে আমার মনে হয় আমাদের জন্য খুব উপকৃত হইতো স্যার। করা সম্ভব না স্যার, সম্ভব না এই জন্য কারণ কোশ্চেন যে কে করবে কিভাবে করবে এটা আসলে আমি জানি না স্যার। আমি আমার সিলেবাসের কাছে আসলে সেই সিলেবাসটা পড়াইতে পারি এবং সিবিএসসি এর কোশ্চেন গুলা কি হয়েছে সেটা দেখাই দিতে পারি, এই জন্য আমি ওইগুলো করতে পারি, এগুলো করি নি। কি কোশ্চেন হবে সেটা আমার দ্বারা বলা কারণ মানে আমার ক্ষমতার বাইরে, যার জন্য সেটা আমি আসলে কি কথা কোনোদিন করতে পারবো না। ক্লিয়ার? তারা তো ঠিক আমার মতই, আমি যেরকম পড়াচ্ছি আমার কাছে আপনার কোর্স আউটলাইন আছে, আমার কাছে সিলেবাস আছে, আমার কাছে জিজ্ঞাসা কোশ্চেন আছে, উনি যখন কোশ্চেন করবেন উনি ওনার জিজ্ঞাসা কোশ্চেন দেখবেন, কোর্স আউটলাইন দেখবেন, দেখি উনি কি করবেন, সবাই রেসপন্সিবল এখানে, অসুবিধা নেই। তারপরে এক্সেপশনাল দিয়ে অনেক বছর দু এক বছর এরকম সময় এদিক থেকে হইতেই পারে, ঠিক আছে। ওকে, আর কারো কোনো কোশ্চেন আছে তাহলে আমরা আমরা ওটা শেষ করবো, নেক্সট ক্লাসে আমরা কন্ট্রাক্টে একটু করবো, আপনার বাসায় একটু দেখে আসবেন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার। স্যার আসসালামু আলাইকুম। স্যার এই যে এক্সাম্পল কুইজ কন্ট্রাক্ট এগুলো তো পাই নাই স্যার। আসসালামু আলাইকুম স্যার। আজকে কি 11টা